ভোরে যেসব পাখির কলতানে বাংলার ঘুম ভাঙে শালিক তার অন্যতম। বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে বিশাল এলাকা জুড়ে এদের বাস। এদের সংখ্যা ক্রমবর্ধমান। ভাত শালিকের দেহের বেশিরভাগ অংশ বাদামি, মাথা, ঘাড় ও বুকের উপরের অংশ কালো, ডানার সাদা পট্টি ও ডানার প্রান্তভাগ ওড়ার সময় স্পষ্ট হয়। অপসারণী ঢাকনি সাদা, চোখের চারপাশ, ঠোঁট, পা, নখ হলুদ, চোখ বাদামি। স্ত্রী ও পুরুষ পাখির চেহারা একই রকম, আকারে সামান্য ভিন্নতা দেখা যায়। ভাত শালিকের দৈর্ঘ্য কম বেশি 23 সেন্টিমিটার। এদের ডাক বেশ বিচিত্র এবং অসংখ্য প্রকরণ দেখা যায়। মানুষের কথা অনুকরণ করতে এরা যথেষ্ট পারদর্শী। সর্বভুকেরা, শহর গ্রাম সর্বত্রই এরা খাবার খুঁজে বেড়ায়। খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন পোকামাকড়, ছোট সরীসৃপ, ফল, শস্যদানা, বীজ, স্তন্যপায়ী এবং মানুষের ফেলে দেওয়া খাবার ও উচ্ছিষ্ট। বড় ফুলের মধু ও খেজুরের রস এদের খুবই পছন্দের। খাদ্যের সন্ধানে এদের গতিবিধি বিভিন্ন প্রজাতির ফুলের পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধারণা করা হয় ভাত শালিক সারা জীবনের জন্য জুটি বাঁধে। খাদ্যের প্রাচুর্য, আবহাওয়া আর অবস্থানের উপর ভিত্তি করে এরা একজোড়া শালিক এক স্থানে বছরের পর বছর বংশবিস্তার করে।